তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাইবাজার, তো কেমন আছো তোমরা? তো আরে ভাই রে ভাই, কে তুমি? গাইস কিছুদিন আগে মাত্র আমাকে বলে গেল তোমরা, ব্যাপার না, আমরা নতুন চ্যানেলে নতুন একটা ভিডিও না হাজির করলাম। চলো, মাছ তো এটা আমরা দেখতেই পাচ্ছি, তো আপু এটা কি মাছ? এটা কি টাকি মাছ নাকি? যে ও সরি, আমার ভুল আছে। কি মাছ? আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তো আসলে বিষয়টা হলো এখানে যে বেগুনের ভিতরে এখন পোকা থাকে, এই জন্য তিনি পুকুরে পুকুরে থাকবে সিলভার, সাথে থাকবে অনেকগুলো টাকি টাকি, এগুলোকে দিয়ে কি করবেন ফাঁকি। শোনেন, জ্ঞান দিয়েন না। আচ্ছা, আমরা আপনাকে দেবো একটা ফ্যান, সাথে থাকবে একটা ম্যান, ম্যান দিবে আপনাকে অর্থ, ফ্যানের বাতাস ঠান্ডা থাকবে আপনার অর্থ। কারণ আমার যে জ্ঞান আছে আপনারা ধ্যানে বসাইতে পারো। জ্ঞান দেন হ্যান ত্যান দিস বলে লাভ হচ্ছে না আপা। আপনার শরীরে গেছে বাপা, আপনাকে খেতে পারেন না পা, আর মেরেন না চাপা, এখনকার বলবেন কিন্তু খ্যাপা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আচ্ছা আপা, আমরা বুঝতে পারছি যে আপনার এত বড় শরীরের কারণে আপনি নাচতে পারছেন না, তো ঠিক আছে আবু, তো কষ্ট রাখি দরকার, না নাচলে তো চলবে, লারা দিবে। এ মাসুম চেহারা দেখিয়া আচ্ছা এই ভাই, এই ব্যাপারে যে আপনাদের সামনে একজন ইসলামিক জ্ঞানবিদ স্কলার, বিশেষ খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক জুতা সম্পন্ন, দলিলপ্রাপ্ত জান্নাতি, কনফার্ম জান্নাতি একজন বক্তব্য রাখছেন। আপনারা কি সবাই অজু করে এসেছেন? যান সবাই অজু করে আসেন, নাহলে আপনাদের গুনাহ হবে। আমার ভাই অজু করে আসতে হইব, না তো কথা বলে আমার গুনাহ হবে। হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি গেড়ে নেবো, তেরো পাইবা না। হাসি ফাঁসি দাসী, আসলে ভাই এরা কি পদে তলার খাসি? ঠিক বলেছো। দুনিয়াটা কি আজব, তাই না? হ ভাই, অনেক আজব। তোমার মতো বোকাচোদারা সে টিকটক করে, আমাদের মতো বোকাচোদারা এসব টিকটক দেখে। একজন এসে তোমাকে বিয়ে করে নিয়ে যাবে, সেটা হাজারো মানুষ থাকবে, সেদিন আমার দাফন যাবে। আসলে ভাই অনেক একটা কষ্টের লাইন বলছো এ মাসুদ পাত্র। তো আচ্ছা ভাই, তারপর কি আবার তারপর জায়গাটা বলেন। এটা স্যাড সং দিতে না না ভাই, ইংলিশটা দিতে হবে। তো আরে ভাই রে ভাই, কে তুমি? হ্যাঁ, আমি বললাম টাকা গেমার, আমাদের চ্যানেলটি হ্যাক হয়ে গেছিলো। তো গাইস ভিডিওটা কেমন ছিল সেই কমেন্ট করে জানাবে, এবং ওটা লাইক করে দিবে। কোন পার্টটা ভালো লাগবে ওটাও বলে দিবে কমেন্টে। বাই বাই। ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে নতুন হলে, ভিডিওটা শেয়ার করে দাও। ধন্যবাদ।